আমি তো নিজে কলকাতার মন্দিরে গিয়ে দেখে এসেছি। ওখানে ছোট মামার গায়ে গায়ে লিপ্টে থাকে যারা, এই আমাদের ঋতুটার কথাই ধরো না কেন, ছোট মামাকে কত নাকাল করে বুঝতে পারে নাই একদম। আর ছোট মামাও যেন ঋতুকে একদম ঘাট মেনে চলে। অথচ দেখো কত নামি দামি, কত জ্ঞানী গুণী মুনি মনীষী সবাই আসছে, সবাই এসে ওই ছোট মামার পায়ে লুটাচ্ছে গো। এখানে এদেশেও তাই হতো রে। ওর মায়ের কথা ভাব, অসংসারী ছেমো চাকা ছেলে বলে মনে মনে কত কষ্ট পেয়েছি বুড়ি। আর এখন ওই মন্দিরে গিয়ে দেখো, সমস্ত কিছু দেখে শুনিয়ে একদম চোখ ধাঁধায় দিশেহারা দশা হয়ে গেছে। হ্যাঁ, এতে বুড়ির পুণ্যের ফল। অমন ছেলেকে পেটে ধরা, এ কি চারটিখানি কথা রে। ঠিক বলিস মা। মা মা একটা কথা বলবো? কি বল। হ্যাঁ গো মা, ছোট মামা তো তোমার থেকে কত বয়সে ছোট, তোমার ছোট ভাই বটে। অথচ তুমি ও আর পা দুখানি কেমন তোমার চুল দিয়ে মুছায় দাও। মা মা তোমার বাঁধো ঠেকে নাই মা? বাঁধো ঠেকবে কেন? ব্যাকুল লাগে। ভগবান কত কাছের, কত নিজের, সব ভেবে ভেসে গিয়ে ওর পায়ে লুটোয়ে পড়ে। আজ থেকে তো নয়, সেই ও যখন ছোট ছিল তখন থেকেই। মাগো আমার বিশালাক্ষী, বিশাল তোমার মহিমা, অভয়দায়িনী মাগো প্রেমময়ী মা। আমার অভয়দায়িনী মাগো প্রেমময়ী মা। মাগো আমার বিশালাক্ষী, বিশাল তোমার মহিমা, অভয়দায়িনী মাগো প্রেমময়ী মা। আমার অভয়দায়িনী মাগো প্রেমময়ী মা। তোমার কৃপায় বসুন্ধরা, স্বর্ণ শীর্ষ ধান্য ভরা। তোমার কৃপায় বসুন্ধরা, স্বর্ণ শীর্ষ ধান্য ভরা। তোমার দয়ায় সুধা নদী ছড়ায় তোমার মহিমা, অভয়দায়িনী মাগো প্রেমময়ী মা। আমার অভয়দায়িনী মাগো প্রেমময়ী মা। দূর করো দুঃখ মোদের, রক্ষা করো আতুর জনে। দূর করো দুঃখ মোদের, রক্ষা করো আতুর জনে। গানে গানে গেয়ে চলি তোমার বিশাল মহিমা, অভয়দায়িনী মাগো প্রেমময়ী মা। আমার অভয়দায়িনী মাগো প্রেমময়ী মা। মাগো আমার বিশালাক্ষী, বিশাল তোমার মহিমা, অভয়দায়িনী মাগো প্রেমময়ী মা। আমার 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 গোপাল কৃষ্ণ, জয় গোপাল কৃষ্ণ। ওর বাপও ওর গোড়ায় গড় হতো, জানিস? ওর গোড়ায় গড় হতো। জয় গোপাল কৃষ্ণ, জয় গোপাল কৃষ্ণ। তোমার কথার আমি কোনো খোঁজ পাইনি বড়দাদা। এক একবার তুমি এক এক বোধে থাকো।
কি যে বলি, এই তুমি মেয়ে ভবিষ্যৎ ভেবে উত্তলা হচ্ছ, এই আবার ওই জামাই বিভূতির কথা বলতে বলতে আনন্দে খালি গদ গদ হচ্ছে। তা কি করি বল ভাই, বলি জীবনটাই তো এরকম, কখনো মেঘ আবার কখনো রোদ। আহা দাদা, সে নয় আমাদের, কিন্তু মেয়ের তো একটা ঠাঁই পাতা চাই। কি যে বলিস তার ঠিক নেই। বলি সে কি আমার হাতে? কি জানি, আমার তো মনে হয় তোমাদের পরিষ্কার কথা বলে নেওয়া উচিত ছিল। এই দেখো, জামাই এলো, রইলো, আবার ফিরে গেল, হইচই করলো। এদিকে যেসব যেমন ছিল তেমনই। আহা, কথা বলার কি জো ছিল রে তখন, শেষবেলা তার ভাবের বহরটা দেখলি রে? ও দেখার কি আছে দাদা, ও তো নতুন কিছু নয়, এমনই তো লাগা। তোমরা সেসব দেখে কি মনে নিলে জানি না, একেবারে সব ছেড়ে ছেড়ে দিয়ে একেবারে বসে রইলে। যাকে, আরে বাপু, আরে বাবা, মেয়ে তো একেবারে ওই সংসার আচার করতে এসেছিল নাকি? হ্যাঁ, তোমরা সেসব দেখে একেবারে, আমি তো কোনো তো তাকে সংসার না করার কোনো তাল তো তার মধ্যে আমি দেখতে পাইনি। আচ্ছা আচ্ছা, তুই কতটুকু বুঝিস বলতো? আরে তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, ওই হুকাটা এদিকে আমার কত সাদের হুকা রে। এবার দি তোর কান দুটা ধরে একটা টেনে কোথায় চপাটি দি। দাও না, দাও না, কষে দাও, কষে দাও, ওরও শিক্ষা হোক। বাবা, এরকম রাগ আমি জীবনে দেখিনি। বাবা, তুমি আমার কি দোষ দেখলে? তুই সাফাই গাইছিস? হ্যাঁ, সাফাই গাইছিস, তোরই তো দোষ, তোরই তো দোষ। না বাবু না, তোমাদের এই রকম সকম না আমার একেবারে ভালো লাগছে না। তোমরা সবাই বড্ড বিষয় ধানে মত্ত। না গো না, আমাকে তো এখান থেকে পাত্তারি গোটাতেই হবে। কি রে, আমার মুখটাকে ছোট মামা মিছা কথা কইছে? আরে আমি তো নিমিত্তের ভাগী হয়ে গেলুম গো। এই দেখো, এই দেখো ছোট মামা, তুমি নিমিত্তের ভাগী হবে কেন গো? হ্যাঁ, আরে আমি তো বাবু এর গোড়াতেই। গোড়াতেই? মানে হয়েছিল কি, আমার আমার ফুকো খেতে খুব মন চাইছিল। তো এই ব্যাটার তো সেবায় খামতি নেই, মুখের কথা খসাতে না খসাতেই কলকে একদম সাজিয়ে গুজিয়ে পুকুর ঘাটে এনে হাজির করলো। ব্যাস, আমিও তো ভুরুর ভুরুর করে টানতে লাগলো। দক্ষিণা বাতাস, বাদশাহী তামাকের মৌজ সব একদম মিলে মিশে একাকার। হীরা